চীনের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ হেইলংজিয়াং বিপর্যস্ত তীব্র তুষারঝড়ে। রোববার স্থানীয় সময় বিকেল থেকে শক্তিশালী তুষারঝড়ের কবলে পড়ে হেইলংজিয়াং এর মোহে শহর। রাস্তাঘাট, ঘরবাড়ি ঢেকে যায় বরফের আস্তরণে, আর পথঘাট বরফে ঢেকে যাওয়ায় ব্যাহত হয় যান চলাচল। এতে বিপাকে পড়েন স্থানীয়রা। এ অবস্থায় যান চলাচল স্বাভাবিক করতে দ্রুত কাজ শুরু করে প্রশাসন। এছাড়া তুষারঝড়ের কারণে প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে বলা হয়। দুর্ঘটনা এড়াতে শহর জুড়ে হলুদ সতর্কতা জারি করে কর্তৃপক্ষ। সোমবার পর্যন্ত 5.5 মিলিমিটার তুষারপাত রেকর্ড করা হয়েছে মোহে শহরে। প্রয়োজনের তাগিদে ঘরের বাইরে বের হয়ে অনেকের গাড়ির চাকা নষ্ট হয়ে যাওয়ায় মেরামত করতে ভিড় করেন গ্যারেজগুলোতে। তুষারপাত 2-1 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দফতর। হাফসাতুন নেসা, সময় সংবাদ।